আরে এত গরম পানি 50 সেকেন্ড তো দূরের কথা, আমি 10 সেকেন্ড থাকতে পারবো না। তুই ফৌজি হতে পারবি না, যা। রিপন তুই সহ্য করতে পারবি না, আগেতে হার মেনে নি। যা হবার হোক, আমি ফৌজি হয়েই দেখাবো। এবার তোর পালা। আমাকে 50 সেকেন্ডে গরম পানিতে দাঁড়িয়ে থাকতে হবে। আরে এদের অবস্থা দেখে মনে হচ্ছে পানি খুব গরম। আরে এই পানি খুব গরম, আমি তো 5 সেকেন্ডও থাকতে পারছি না। যাও তুমি রিজেক্ট। আমাকে ফৌজি বানার জন্য লাইক সাবস্ক্রাইব করুন। এই ছেলেটা এতক্ষণ এই গরম পানিতে কিভাবে দাঁড়িয়ে আছে? আর আমি 50 সেকেন্ডের কথা বলছি, 52 সেকেন্ড হয়ে গেছে। স্যার, সে নিশ্চয়ই চিটিং করেছে। আমি দেশান্তবোধ গান চালিয়েছি, আমার দেশ প্রেম জেগেছে, তাই আমি 52 সেকেন্ড থাকতে পেরেছি। বেশি কিছু করতে হবে না। তোমরা যদি এই ছবিটিকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ইমোজিটি কমেন্ট করো।